হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ইনফরমেশন ইজ ওয়েলথ। আজকে যে রান্নাটা আমরা করব সেটা হলো ফ্রাইড রাইস। তার আগে বলে রাখি, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রথমেই একটা লাইক দিয়ে নেবেন। চলুন শুরু করা যাক। হাই ফ্রেন্ডস, আজকে যেটা বানাবো সেটা হচ্ছে মাইক্রো ওভেনে আমরা ফ্রাইড রাইস বানাবো। ফ্রাইড রাইস বানানোর জন্য আমরা নিয়েছি এই যে মেজার কাপ, এই মেজার কাপের 4 কাপ, মেজার কাপের 4 কাপ, মেজার কাপ এই যে লেখা আছে 4 কাপ, এই মেজার কাপের এই পর্যন্ত 4 কাপ আমরা চাল নিয়েছি। 4 কাপ চাল, সেই চালটাকে আমরা ইন্ডিয়া গেট যে কোনো বাসমতি রাইস, সেই 4 কাপ চালটাকে আমরা জলে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টার জন্য ভিজিয়ে নেব। আর নিয়েছি 2 টেবিল স্পুন গাওয়া ঘি, আর ফুলকপি এগুলো ছোটো ছোটো করে পিস করে নেবো, ছোটো ছোটো করে কেটে নেবো। সঙ্গে কিশমিশ, কাজু, এই লবঙ্গ আর দারচিনি, আর মটরশুঁটি আর 10টার মতো, দুটো মাঝারি সাইজের গাজরকে আমরা চপ করে নিয়েছি, আর বিনস আমরা মাঝারি সাইজের খানিকগুলো বিনস আমরা চপ করে কেটে নিয়েছি। আমাদের চাল সোক করা হয়ে গেছে আধা ঘন্টা, তারপরে জলটাকে আমরা ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে এটা রাখা আছে। কন্টেনারের মধ্যে ঘিটা নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু এই রান্নাটা ভীষণ জলদি হবে, 16 থেকে 18 মিনিটের মধ্যে আপনার ফ্রাইড রাইস হয়ে যাবে, যেটা নর্মালি আমাদের কিন্তু ভীষণ অনেক সময় লাগে। চালটাকে এ করো ও করো সে করো, বিভিন্ন ধরনের পদ্ধতি, কিন্তু অত করতে হবে না। এখানে একদম আপনার দেখুন, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি এর মধ্যেই, এই তেজপাতা, ফোড়ন, এলাচ, লবঙ্গ সবই দিয়ে দিলাম, কিশমিশ, সমস্ত যে সবজিগুলো আমরা কেটে রেখেছি এই সবজিগুলোকে আমরা পুরো দিয়ে নিলাম, একদম পুরোপুরি। পুরোপুরি দেওয়া হয়ে গেল। এবারে ঘিটার সঙ্গে সবজিটাকে ভালো করে মাখিয়ে নেব। চামচ দিয়ে আপনি মাখিয়ে নিলেন পুরো সবজিটা। মাইক্রোতে আমরা কিন্তু হাই লেভেলে দিয়ে 1 মিনিট এটা দিয়ে নিই। 1 মিনিট দিয়ে চালিয়ে দেবো। এই যে আমাদের দেখুন 1 মিনিট হয়ে গেছে। এটা বের করে নেব 1 মিনিটের পরে। এই যে এরকম হবে ঠিক ব্যাপারটা। আমাদের 1 মিনিট পুরো মাইক্রোতে করে নেওয়ার পর এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তার মাঝে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যদি উনানে করতাম বা যে কোনো গ্যাসে করতাম তাহলে কিন্তু অনেক বেশি ঘি লাগতো। এখানে কিন্তু জাস্ট 2 টেবিল স্পুন আমরা ঘি দিয়েছি। সমস্ত সবজিগুলোকে আপনাকে পুরো ভাজতে হলো না, যেটা গ্যাসে কিন্তু ভাজতে হতো পুরো। আর জলের পরিমাণটা বলে রাখি ফ্রেন্ডস, যে আমরা মেজার কাপে যে 4 কাপ নিয়েছি, প্রত্যেক কাপে চালে 2 কাপ জল দিতে হবে। ওই মেজার কাপের যে 2 কাপ জল দিতে হবে, তাহলে 4 কাপে আমাদের 2 কাপ, 4 কাপ চাল নিয়েছি, তাহলে 4 কাপের জন্য আমাদের 8 কাপ জল মাইনাস 1 কাপ জল, তোমার 7 কাপ জল নিতে হবে। মেজার 1-এর পরে 2 কাপ থেকেই আমাদের 1 কাপ করে কমাতে হবে। 1 কাপে যেমন আমরা বলছি 2 কাপ জল, 2 কাপ হলেই কিন্তু 4 কাপ নয়, 4 কাপ থেকে 1 কাপ কম। বা সেই জন্য আমাদের 4 কাপ নিয়েছি বলে আমাদের 8 কাপ জল নয়, 8 কাপ থেকে 1 কাপ কম, 7 কাপ জল। এটা হচ্ছে মেজার। কোনো অসুবিধা হলে ফ্রেন্ডস, আর লবণটা আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবার ভালো করে বুঝিয়ে দেবো কমেন্টে। লবণ দিলাম, চিনিও দিচ্ছি পরিমাণ মতো, যেমন চিনি খাবেন তেমন চিনি দেবেন। চিনি দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, তলা ওপর করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই যে ফ্রেন্ডস পুরোপুরি মিক্সার কমপ্লিট। এরপরে এটা ঢাকা দিয়ে আমরা কিন্তু মাইক্রোতে চাপিয়ে দেবো। আমরা মাইক্রোতে বসাচ্ছি, সেম হাই পাওয়ারে 18 মিনিট। চালিয়ে দিলাম। টাইমটাকে বলে রাখি আপনাকে, টাইমটার মেজারমেন্ট হচ্ছে আপনার 1 কাপ যেখানে চাল, সেখানে কিন্তু আপনার 12 মিনিট সময়। যখন 1-এর থেকে বেশি কাপ চাল হবে তখন কিন্তু 2 মিনিট করে অ্যাড করতে থাকবো। আমাদের এখানে যেহেতু মেজার কাপে 4 কাপ চাল নিয়েছি,
তাহলে 12+6 সমান 18 মিনিট সময় এই জন্য দিয়েছি। আপনার যদি 3 কাপ চাল হতো তাহলে 12+4 হতো, কারণ 1+2, 1 কাপের জন্য 12 মিনিট, আর বাদ বাকি 2 কাপের জন্য 2 মিনিট করে 4 মিনিট, তাহলে 6। আমাদের যেহেতু এক্সট্রা 3 কাপ 1 কাপের সঙ্গে, সেজন্য 3 দুগুণে 6, তাহলে 12+6 করলে 18 মিনিট। আমরা সেজন্য 18 মিনিট সময় কিন্তু দিয়েছি। হ্যাঁ, আমি জলের মেজারমেন্টটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। 1 কাপ যখন মেজার কাপের 1 কাপ চাল মানে হচ্ছে ডবল জল, 2 কাপ জল। কিন্তু 1 কাপের থেকে বেশি যখনই চাল হবে তখন থেকে কিন্তু আমাদের ডবল হবে না, ডবল থেকে 1 কাপ কম হবে। ঠিক আছে, যদি 2 কাপ চাল হয় তাহলে কিন্তু আমাদের 4 কাপ জল লাগবে না, 4 থেকে 1 কম, তাহলে 3 কাপ জল লাগবে। এমনি প্লেন ভাত রান্না যখন করবেন মাইক্রোতে, সবসময় কিন্তু এটা খেয়াল রাখতে হবে, এই রান্নাটা মাইক্রোতে যখনই ভাত বা ফ্রাইড রাইস রান্না করবেন সবসময় কিন্তু হিটটা কিন্তু একদম সর্বোচ্চ হবে, ম্যাক্সিমাম হিট হবে। আপনার মাইক্রোতে যে হিটটা সর্বোচ্চ দেওয়া থাকবে সেই হিটটাই হবে। হ্যাঁ, এই দেখুন এন্ড দেখিয়ে দিয়েছে, কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার বের করে নিই। পুরোপুরি কমপ্লিট। এই যে সুন্দর দেখুন, আপনার জলও নেই, একদম সুন্দর শুকনো শুকনো ব্যাপারটা, সুন্দর ফ্রাইড রাইসটা হয়েছে। অল্প সময়ে 18 মিনিটের মধ্যে আমার ফ্রাইড রাইস কমপ্লিট, যেটা কিন্তু গ্যাসে কখনোই সম্ভব নয়। থ্যাংক ইউ ফ্রেন্ডস।